অনেকদিন ধরেই একক কবির কবিতা নিয়ে একটি লাইভ করব ভাবছিলাম। নানা ঝুট ঝামেলায় হয়ে ওঠেনি। সবাইকে নমস্কার। আজকে আমি দুর্বোধ্য মায়ার শহর কবি মঈন মোরসালিনের কাব্যগ্রন্থ থেকে একক কবির কবিতা নিয়ে হাজির হয়েছি। প্রথম কবিতা, মৃত্যুর ছদ্মবেশে সুগন্ধি আতর। আমি কখনোই সূর্যের আপন কেউ ছিলাম না, তবু দরজা খুলে পেয়ে যাই রোদের ঘ্রাণ। পাতায় পাতায় হলুদ হাহাকার, বিষণ্ণ হাওয়ায় খুলে যায় শিরির ভাঁজ। প্রকৃতি যেন গান শোনায় তার ভাষায়, লোভের জিহবায় সময়কে চেটে খায়। পাশ কেটে চলে যায় যৌবনের গতি, চোখের তারা নিভে গেলে রাতের তারা জাগে। জীবন নামের দামি সাবান ক্ষয়ে যায়, মৃত্যুর ছদ্মবেশে বাতাসে ছড়িয়ে যায় সুগন্ধি আতর। চমৎকার চমৎকার লিখেছেন কবি। মৃত্যুর ছদ্মবেশে সুগন্ধি আতর। অহরহ প্রতিনিয়ত আমরা পৃথিবীতে যা কিছুর শিকার হই, কবি সহজ ভাষায় সহজভাবে সুন্দরভাবে তা প্রকাশ করেছেন তার সুন্দর কবিতাটিতে। পরের কবিতা, জুতোর ভেতর পথের প্রশ্ন জমেছে। সন্ধ্যার গোপন বৃক্ষের খোরলে কেউ কেউ গীতিকাব্য জমা রাখে আগামী দিনের জন্য। একদিন তারা চলে যাবে, যেতে হবে, তাদের খবর থাকে না মহাকালে। শব্দ শোভিত গীতিকাব্যের বর্ণগুলোর কথা ছিল জ্যোৎস্না হবে, আলো জ্বালবে। এখন তারাই পৃথিবীর জঞ্জাল। মহাকালের জুতোর ভেতর পথের প্রশ্ন, জমে জমে ভাঙে স্বপ্ন ঘর। ধূসর চোখের দৃষ্টিতে নেমে নেমে আসে বেদনার জল রং। শহর বিলাসী চাঁদ। আকাশ দুয়ারের অলৌকিক ছিটকিনি খুলে রাজহাঁসের গলার মতো হাত বাড়িয়ে এক সময় ছুঁয়ে দিতাম আমাদের গ্রামের চাঁদটি। সেই গ্রামের চাঁদ একদিন শহরে আসে। অহংকার আর আভিজাত্যের দুর্গন্ধে নাক চেপে হাঁটতে হাঁটতে ম্যানহোলের মায়ায় আটকে যায় প্রলম্বিত চোখ। শহরের রূপালী চাদরে জড়িয়ে নেয় নিজেকে। চাঁদের অক্ষিপুঞ্জে কিছুই আড়াল থাকে না, তার হলুদ সহজ মনে ধোঁয়ার রহস্য লাগে। সে হয়ে ওঠে চতুর, অভিনেতা এবং সুসভ্য। আহ্লাদী মেঘের ছলনায় সে ভুলতে বসেছে কৈশোরের রঙিন ঘুড়ি, ডাঙ্গুলি আর লাটিম খেলা। ভাতের গন্ধের মতো সকালের আহ্বান। কবিতা। আজ প্রাপ্তবয়স্কা চাঁদের 16 কলা পূর্ণ হবে। আমি উদাসীন সুগন্ধি মোমের আলোয় লোভী মানুষের মিথ্যে চোখগুলো যখন আলোর প্রশস্তি গায়, সেই গানের কোলাহলে অভিমান করে বাতাস। কালো মলাটের মধ্য থেকে সাদা পাতাগুলো কেঁপে কেঁপে ওঠে
মন খারাপের উদাহরণ হয়ে। ভেজা বাতাস চুম্বন করে আপাদমস্তক। রাতের সেবিকা মৃত্যুর বান্ধবী ইশারায় ডাকে। যুবতী চাঁদের আঁচল খসে পড়ার সময় হয়েছে। ভাতের গন্ধের মতো সকালের আহ্বান। আমি হাঁটতে শুরু করেছি অনিশ্চিত সময়ের পথে। তারপরের কবিতা। স্বরলিপি নেচে যায় ঋতুর ঘোরে। চোখের তারায় দিনভর স্বরলিপি নাচে। স্বরলিপি ঠাঁই নেয় গ্রন্থের বুকে। গ্রন্থের ভাঁজে খুঁজি অক্ষরের গাছ। পাশের পাঁচ দিয়ে উড়ে যায় সময়ের সুতো। সময়ের ফাঁদে ভুলে যাই পথ। পথ খুঁজে নেমে আসে ক্লান্তির ঘুম। ঘুম ভাঙা রাতে আঁকি শব্দের ছবি। শব্দেরা পাখি হয়ে উড়ে যায় ভোরে। স্বরলিপি নেমে যায় ঋতুর ঘুরে। জল রঙের দুর্বোধ্য আঁচড়। কবিতার নাম। আমি কোনো বীর কিংবা মহামানব নই। মনে রাখার মতো কোনো স্মৃতিস্তম্ভও নই। তোমাকে মনে রাখি রাত ফুরালে আমাকে মনে রাখার জন্য। রাতের নই, আমি দিনেরও নই। কাছের নই, আমি দূরেরও নই। আমি কতটুকু আমার। তোমার সবটুকু আমার দীর্ঘশ্বাসে। আমি ক্যানভাসে জল রঙের দুর্বোধ্য আঁচড়। পরের কবিতা। যে কথার উচ্চারণ শেখেনি ঠোঁট। যে কথা জমে আছে বুকের ভেতর, ঠোঁট তার উচ্চারণ শেখেনি। আলজিবের লালিত দুঃখ জীব বোঝে না। ডান চোখে যা আমি সবুজ দেখি, বাম চোখে দেখছি তা রোদের ঝিলিক। পরস্পর পরস্পরের কতটা সম্পূরক, অথচ সীমাহীন দুর্বোধ্য জীবন। চলতি পথে নীলাকাশ হয়ে সাঁতরে চলি নদী। বলতে কথা গাছের সাথে হাঁটি আবার থামি। দেখতে দেখতে ফুলের সুঘ্রাণ, দেখতে দেখতে মায়া। লিখতে লিখতে আগুন ছোঁয়া, লিখতে লিখতে পাখি। একদিন নদীর কবর হবে আমাদের বসত। পরের কবিতা। সৃষ্টির সত্য যা জানি মানুষ, তা আজ ভুলতে বসেছে সন্ধির প্ররোচনায়। নদীরও প্রাণ আছে, ভাষা আছে, সুর, অথচ দিনে দিনে নদীর কবর হয়েছে আমাদের বসত। একটি নতুন জন্মের আকাঙ্ক্ষায় ভুলে যাই আমাদের ঢেকি ছাঁটা জীবন। ভুলে যেতে চাই সরল জ্ঞান। সত্য মিথ্যা বলে তোমরা যা বলো, আমি তাকে বলি অন্ধকার। দয়াময় অন্ধকার, আমায় আড়াল করো প্রকৃতির আলো সঙ্গে থেকে। দারুণ। কবির কবিতাগুলো খুব সহজবোধ্য, অথচ হৃদয়ে ছুঁয়ে যায়। প্রতিটি কথা,
প্রতিটি ভাষা, প্রতিটি শব্দ যেন হৃদয় থেকে উচ্চারিত এবং হৃদয় ছুঁয়ে যাওয়া অনাবিল আনন্দ, ভালোবাসা, পরশ মাখা দারুণ দারুণ সব কবিতা। পরের কবিতা, ইচ্ছের সকাল থাকে অন্ধকারে। প্রকৃতির বৃহৎ দরজার কপাট ধীরে ধীরে ছোট হয়ে আসছে। শব্দের নদী ব্ল্যাকবোর্ড ভেদ করে গুঞ্জন করে। রোদ ডাকে রাতকে, রাত ডাকে ভোর। সোনালি দিনের পাখিরা কাগজের ফুল হয়ে ঘরের সৌন্দর্য বাড়ায়। তোমরা যাকে শোপিস বলো। সবুজ পাহাড়ে বৃষ্টির পাঠশালা। বৃষ্টিরা কবিতা হয়ে ওঠে রাত্রিতে। আলোর জন্য এত ছোটাছুটি, অথচ আলোই জানে না ইচ্ছের সকাল থাকে অন্ধকারে। বাহ, দারুণ। এরপর পথ হেঁটে যায় কোলাহলে। পথ বোঝে না পথের মায়া, খোঁজে না আপন কিংবা দূরের ছায়া। পথিকের পায়ে দীর্ঘশ্বাস। পথ হেঁটে যায় কোলাহলে। সাগর যখনই জ্বলন্ত বরফ, আগুন ভুলে যায় উষ্ণতা। মাথা তোলে হিংস্র লোভ। মানুষের গড়ন মানুষই নেই। প্রকৃতি ভুলে যায় জলের আহ্বান। মানুষের স্বভাবত বৈশিষ্ট্যকে, লোভকে তুলে ধরেছেন কবি। অমায়িক সৃষ্টি কবির। পরের কবিতা, এক চিলতে আগুন ভিক্ষা দাও। ধুলোবালি চাষ করেছি ঘরের কোণে। অযাচিত কল্পনায় ক্লান্ত বর্ণলিপি। রোদের ছোঁয়াছুঁই নয়, আমি সব আগুনে পোড়াবো। তার আঁচে সেদ্ধ হোক গৃহস্থের অন্ন। প্রয়োজনীয় তাপ আনুক শীতল বর্ষায়। ওগো রাত জাগানিয়া ডোম, আমাকে এক চিলতে আগুন ভিক্ষা দাও। সুন্দর, সাধারণ কবিতা। পরের কবিতা, প্রকৃতির ক্ষত মুছে দিতে নেমে আসে অন্ধকার। বোধ সম্পন্ন কবিতা, বোধের আলোয় জ্বলে ওঠা কবিতা। সারা দিন সূর্যের ছুটোছুটি শেষে পড়ে থাকে নিঃসঙ্গ মাঠ। প্রকৃতির ক্ষত মুছে দিতে নেমে আসে অন্ধকার। গাছগুলো ব্যথিত দৃষ্টিতে পাশের আহত গাছটিকে দেখে। একটি মোহিনী সাপ ফলবতী গাছের শরীর জড়িয়ে দীর্ঘ স্মৃতির নিঃশ্বাস নেয়। আমি বসে থাকি শরীরের খাঁচায়। ক্লান্ত বারান্দায় দেখি রোদের পাখিগুলো শূন্যতায় পাখা মেলে। পাখির পালক জানে সকলেই আপন, অথচ আপন কেউ নেই। দুরন্ত কবিতা। অনেকেই আপন, কিন্তু আসলে আপন কেউ না। আপন কেউ নেই, নিজেই নিজের আপন।
বিষধর লোভ পুষে রাখি দুধ কলায়। জীবন নৃত্য করে হাওয়ার দোলায়। মনকে বুঝাই নিশিরাত ভরসা রাখিস। প্রতারক শয়তানের সুন্দর মুখ উকি মারে লকলকে লম্বা লোভ। অপরিকল্পিত বাতাসে নিভে নিভে আসে। ঘরময় ছড়ানো সুগন্ধি আগরবাতি। গোলাপ জল ছিটাই রুহের শান্তি কামনায়। বিষধর লোভ পুষে রাখি দুধ কলায়। নদীও মানচিত্র হারায়। এর পরের কবিতা। পায়ে হাতে ঠেলে সূর্য চাঁদ সরিয়ে লিখে রাখি শিকড় থেকে শিরা। আগুনের অভিপ্রায় বাতাসের প্রলোভন আদিম কামনায় ঢেউ উঠে নামে। অবিশ্বাসী নিঃশ্বাসগুলে খায় স্যালাইন। কামহীন উদাসী গাভীর নিভু নিভু উলানের মতো নদীও মানচিত্র হারায়। সময় বিক্রির দীর্ঘ পথের গতিরোধক মিলিয়ে যেতে থাকে বুকের পাঁজরে। জীবন এগিয়ে আসে সহজ মৃত্যুর পথে। নিদারুণ উপলব্ধি, অসাধারণ লেখনী। পরের কবিতা। মৃত্যুর জন্ম নেই। প্রতিটি জন্মের মৃত্যু হয়, মৃত্যুর জন্ম নেই। ঘুমিয়ে থাকে ইতিহাসের পাতা। কারো কারো স্পর্শ পেলে ইতিহাস জেগে ওঠে। বাতাস ঘুরে বেড়ায় শূন্য পর্বে। বোবা প্রকৃতি, প্রকৃতির আচরণ অপ্রকৃতিস্থ। শব্দরা চুল আঁচড়ায় ঝড়ের তাণ্ডবে। ঝর্ণার জলে সিক্ত হয় শব্দের ওম। শব্দে শব্দে মৃত্যুর হাতছানি। সিঁড়ি হেঁটে যায় সীমানাহীন গন্তব্যে। ঘুমের মধ্যে সুর তোলা ঢেউ হাঁপ ছাড়ে জীবনের পারে। কাগজের নৌকোয় দোল খায় স্মৃতিময় প্রিয় ছেলেবেলা। সুগন্ধি সাবানের বুদবুদ বিলাসে সূর্যের স্বাদ ঘোড়া ছুটে চলে। বিকেলটা সন্ধ্যার কাঁধে চুল এলিয়ে বসে থাকে চুপ, ভয় পেয়ে কাঁদে। পায়ের তলা থেকে সিঁড়ি হেঁটে যায় সীমানাহীন গন্তব্যের দিকে। কবি মঈন মুরসালিন সম্পর্কে আমার বলার কিছু নেই। আমরা দেশবাসী মোটামুটি অনেকেই তাকে জানি, তাকে চিনি। তার লেখনী সম্পর্কে আমাদের ধারণা আছে। তাই আমি নতুন করে কবির সম্পর্কে বিশদ কিছু বলতে চাই না। শুধু আমার নেশা, আমার আনন্দ, আমার ভালোবাসা কবিতা। সেই কবিতা, কবির লেখা সেই দারুণ উপলব্ধিটুকু সবার সাথে ভাগ করছি। এটুকুই শুধু বলার। শেষ কবিতাটি পড়ছি, জেগে ওঠার গান। রাতের আধারের বুকে গতকাল কতটা কষ্ট ছিল দেখেনি কেউ। আধারের শামিয়ানা ভেদ করে পৃথিবীতে নেমে আসে সূর্যের তীব্র আলো। আমরা আর মোরা ভেঙে জেগে উঠি। পরম মমতায়
আমাদের সমস্ত অঙ্গে ছুঁয়ে যায় কোমল বাতাস। সূর্যের আলো কিংবা কোমল বাতাস অকৃপণভাবে বিলিয়ে দেয় নিজেকে। কিন্তু আমরা কি কখনো এই প্রাপ্তির কথা ভেবেছি? এই যে সূর্যের আলো, কোমল বাতাস, গোধূলির সৌন্দর্য, পাখির কূজন, নদীর কলতান কিংবা বৃক্ষের কথা, আমরা জেনে বুঝেও নৃশংসভাবে নষ্ট করে দিচ্ছি আমাদের পরিবেশ। জন্ম যখন হয়েছে আমার এই শ্যামল বাংলায়, তবে আমি কতটুকু ভালোবেসেছি এই দেশ, ভাষা আর মানুষকে। আমার উঠোনে বাংলা ছাড়া আর কোনো ভাষা নেই। আমার উঠোনে বাংলাদেশ ছাড়া আর কোনো দেশ নেই। আমার উঠোনে বাঙালি ছাড়া আর কোনো মানুষ নেই। যখন আমাদের পূর্বসূরিগণ সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, কোনটা দেশ, কোনটা ভাষা, কে বা আমার আপনজন, তখন আমার সামনে এসে পড়েছে 56,000 বর্গমাইলের এই ভূখণ্ড। অনেক রক্ত ঝরিয়ে পেয়েছি এই বাংলাদেশ, অনেক রক্ত ঝরিয়ে পেয়েছি এই বাংলা ভাষা। তারপরও কি এই দেশ আমাদের নয়? আমরা শুধু হিংসে করে যাচ্ছি জনে জনে, দলে দলে। কেন এই অন্ধ প্রতিযোগিতা? একবারও ভেবে দেখছি না অনেক তো পেলাম, কি দিয়েছি এই দেশকে? মাকড়সার জীবন কিংবা কলা গাছের জীবনকে পাঠ করতে শিখুন। নিজের জন্য নয়, শুধু অন্যকে বিলিয়ে দিতেই জীবন উৎসর্গ করছে। আমরা আরও একবার ভাবব, কোনো প্ররোচনাই নয়, শুদ্ধ হয়ে নিজেকেই প্রশ্ন করব। রাজনীতি নয়, রাষ্ট্র নয়, ক্ষমতার লালসা নয়, আমরাই গড়ে নেব আমাদের নিরাপদ আবাসভূমি। শিক্ষা, চিকিৎসা, ভর্তি, বাণিজ্য, চাঁদাবাজি, হঠকারিতা আমরাই বন্ধ করব। আসুন আমরা নিজের কাছে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ হই। জন্ম যখন হয়েছে আমার এই সোনার বাংলায়, তবে আমি কতটুকু ভালোবেসেছি এই দেশ, ভাষা এবং মানুষকে। আমার এই বুকে বাংলা ছাড়া আর কোনো ভাষা নেই। আমার এই বুকে বাংলাদেশ ছাড়া আর কোনো দেশ নেই। আমার এই বুকে বাঙালি ছাড়া আর কোনো মানুষ নেই। শিরায় শিরায় বয়ে যাওয়া কবিতা। সত্যি, দেশ আমার, দেশ আপনার, দেশ সবার। আসুন দেশকে ভালোবাসি, দেশের জন্য করি, দেশের মানুষকে ভালোবাসি, অন্যায়, অত্যাচার, দুর্বিষহ জীবন থেকে বের হয়ে আসি। লোভ, লালসা ত্যাগ করে মানুষ হয়ে উঠি, মনুষ্য জাতি হিসেবে নিজেকে প্রকাশ করি। তাহলেই তো আমরা দেশের গর্বিত জনগণ হয়ে উঠব। দেশ হবে আমাদের গর্বের, ভাষা হবে আমাদের ভালোবাসার। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।